বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এবারের যাত্রা সৌন্দর্যের লীলাভূমি সিলেটের উদ্দেশ্যে। নির্দিষ্ট করে বললে হামহাম ঝর্ণার উদ্দেশ্যে। মনে রাখা জরুরি, আপনি যখন কোথাও ঘুরতে যাচ্ছেন, অ্যাডভেঞ্চার টাইপ কিছু আছে, একটু রিস্কি, সেখানে অবশ্যই প্রাথমিক চিকিৎসার যে সমস্ত ওষুধপত্র কাজে লাগবে সেগুলো ব্যাগে রাখা জরুরি। অবশ্যই নিয়ে নেবেন মনে করে। আমরা যে গ্রুপটির সাথে গিয়েছি তাদের সাথে মিলিত হই সায়দাবাদ এলাকায়। এখান থেকে যাত্রা শুরু। অনেকটা রাত সেলফি তোলা, গল্প আড্ডায় পার করলেও রাতে ঘুমিয়ে নেওয়াটা জরুরি ছিল, কেননা পরের দিন ভীষণ অ্যাডভেঞ্চার মুহূর্ত আসন্ন। গাড়ির হর্নে হর্নে হয়ে আমরাও জেগে উঠলাম। দেন বুঝতে পারলাম যে আমরা যে পথে এসেছি এটা ভুল পথ ছিল। তারপর গুগল ম্যাপ দেখে আবার আমাদের গন্তব্য স্থির হয়েছে। এটা অবশ্যই একটু বিরক্তিকর ছিল, একদিনের জার্নিতে এটা মেনে নেওয়া যায় না। তারপরেও মেনে নিলাম, কজ বাহিরের দৃশ্যগুলো আসলে মনোরম ছিল, যার কারণে মন মেজাজ ভালো ছিল। এই জন্য ড্রাইভাররাও মারি নাই, বকাও দেয় নাই। যা হোক, এরকম দৃশ্য দেখতে দেখতে যদি আমার কানে ইয়ারফোন থাকতো তাহলে অবশ্যই গান বাজতো হচ্ছে আজ ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, অথবা এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে সময় আমার কাটে না। তুই চুপ থাক শালা। এ ভাইয়ের কথা শুনে সেফুদের কথা মনে পড়ছিল, যে নিজেকে ভোরের পাখি, ঘুম ভাঙানোর পাখি বলে দাবি করত। তার আরেকজন দাবিদার উনি হইতে পারেন যদি দাবি করেন। যাই হোক, আমরা পানসি রেস্টুরেন্টে চলে আসলাম। প্রথমে পানসা রেস্টুরেন্ট মনে হইল, পরবর্তীতে খাবার দাবার যথেষ্ট ভালো ছিল, পারফেক্ট ছিল। আমরা এখন রেস্টুরেন্টের পেছনের দিকে যাচ্ছি, যেখানে কিছু ময়লা দাঁতওয়ালা লোক সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছে। এখানে মুখ হাত ধুবে, ব্রাশ করবে, দেন খাইতে বসবে। তো দেখি আমাদের সেই ময়লা দাঁতওয়ালা শামসু কি বলে। আলহামদুলিল্লাহ, আমরা গোল টেবিল বৈঠকের পর সিদ্ধান্তে উপনীত হইলাম যে আমরা এখন খিচুড়ি খাবো, আর শামসু ছবি তুলবে। শামসু খাবে না, আমরা তিনজনই খাবো। আর আমরা তিনজনের খাওয়া শেষে শামসু খাবে, কারণ হচ্ছে যে ও খিচুড়ির পক্ষে ছিল না। যাই হোক, ওকে খিচুড়ি দেওয়াটাই বেশি হয়ে গেছে। খাবার না দিলেও 2 আঙ্গুল উঁচা কিভাবে ভালো আছি বলতে হয় সেটা শামসুকে না দেখলে বুঝতে পারবেন না। সিলেট আসলাম আর চা খাইলাম না, তাহলে কি হয়? আর খালি কাপে কিভাবে ভং ধরে ছবি তুলতে হয় সেটা শামসুকে দেখে শিখুন। যা হোক, আমরা নাস্তা শেষে জাপানি গাড়িগুলোতে করে হামহামের উদ্দেশ্যে রওনা দেই। প্রচুর স্পিডে চলে এবং খুবই শক্তিশালী গাড়ি হওয়া সত্ত্বেও আমাদের প্রায় 1.5 ঘন্টার মতো সময় লেগেছে। চা বাগানের মধ্যে দিয়ে উঁচু নিচু পথগুলো আসলেই দেখার মতো ছিল। পুরোটা পথ দেখতে দেখতেই গিয়েছি। যাই হোক, আমরা এই জাপানি গাড়িগুলোতে চড়ে প্রায় 10 কিলোমিটার পথ পাড়ি দেই।
এই মনোরম দৃশ্যগুলো দেখতে দেখতে। তো পাহাড়ে চড়ার জন্য আসলে আমরা প্রথমে যখন হামহাম 0 পয়েন্টে পৌঁছাই তখন আমরা আমাদের পোশাকগুলো চেঞ্জ করি, যে যত পাতলা হইতে পারি ততই বেটার, কজ পরবর্তী মিশন তো এক্সট্রিম। আমরা কিছু আমাদের ছবি তুলে রাখি চকলেট বয়ের, দেন পরবর্তীতে যদি কেউ কাউকে না চিনতে পারি এই ছবিগুলো দিয়ে যেন একজন আরেকজনকে চিনতে পারি বা চিনতে সুবিধা হয়, সে কারণে এই ছবিগুলো তোলা। এগুলো আসলে কোনো স্টাইল না কিংবা ভং না। শামসু একটু ভং ধরলে ধরতে পারে, কিন্তু আমাদের বাকি তিনজনের কোনো ভং ছিল না, এগুলো জাস্ট চেনার জন্য তোলা। ঠিক আছে। যাই হোক, আমাদের সেই মসৃণ পথগুলা চলা শুরু হয়েছে। অনেকে কেটস আনেনি, যারা কেটস আনেনি তারা অবশ্যই ভুগেছে বাকি পথগুলোতে। আপনারা যারা পরবর্তীতে আসবেন অবশ্যই গ্রিপওয়ালা, যেগুলো নিচে গ্রিপ ভালো এরকম কেটস নিয়ে আসবেন। আপাতত হাতে ছাতা দেখবেন বৃষ্টি থেকে বাঁচার জন্যে, বা কারো শার্টিন দেখবেন, কিংবা কারোর সাথে গার্লফ্রেন্ড দেখবেন। কিন্তু পরবর্তীতে কতটা টিকিয়ে রাখতে পারে, কতটা নিজেদের সেই পরিস্থিতি ধরে রাখতে পারে, সেটা হচ্ছে ভাবার বিষয়। আমাদের পথ চলা শুরু সেই সুন্দর মনোরমভাবে, হাসি খুশিভাবে। এক একটা চকলেট বয় দেখা যাক। এই যে আঙুল তুলে শামসু হাত দেখাচ্ছে, একে চিনে রাখবেন, এ খুবই ধূর্ত লোক। কখন কাকে কি বলে ফেলে, কখন কাকে কি করে, সেটা আসলে বোঝা যায় না। যাই হোক, আমরা সামনে এগিয়ে যাচ্ছি, আমাদের সেই অমসৃণ পথের শুরু। সে পিস লাগাইতেছে এর লাগা দুইটা লইলে পেডু পেডু ও জাহাঙ্গীর। আপাতত গান গাইতে ইচ্ছে করতেছে। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো, আর সামনে বোঝা যাবে আর কি কেমন হতো। যাই হোক, সেটা দেখার জন্য আমাদের সাথে থাকুন। জাহাঙ্গীর ভাই জুতো পরবেন? আলামিন ঠিক আছে, এই যে সাঁকো পার হইতে হইতে যে সকল মানুষ শিয়ালের মতো ডাক দিচ্ছিল, তারা আসলে রক্ত মাংস করা মানুষ, শিয়াল না। তাদেরকে ভুল বুঝেন না আসলে। তবে শামসুকে ভুল বোঝা যায়, শামসুকে ভুল বুঝলে কিছু মনে করব না। মেহেদি কইরে আপনাদের বোঝার স্বার্থে বলি, এই পথগুলো যতটা ফোনে খাড়া দেখা যাচ্ছে তার থেকে বেশি খাড়া আপনি যখন এখানে বাস্তবে থাকবেন। তো সবসময় মনে রাখবেন, অনেকে এখানে খালি পা বা শার্ট ইন করে বা একটু সাজুগুজু করে এসে ধরা খাইছে। আপনারা ভুলেও সাজুগুজু করতে যাবেন না, যতটা পাতলা হওয়া যায়। আর গ্রিপ আছে ভালো এরকম জুতো কিনে নিয়ে আসবেন। আমার মতো গরিব জুতো পরবেন না। আর আরও গরিব আছে, মিসকিন আছে, যারা জুতোই আনে নেই, তাদের পা কেটে ছেড়ে অবস্থা খারাপ হয়ে গেছে। যাই হোক, শামসু হর্নি হইলে কেমন করে সেটা আমরা এখন দেখবো। ওর দোস্ত
আস্তে আস্তে ওঠ। আমি দৌড়ে আছি দেওয়া পারিস না ওঠ ওঠ। এভাবে প্রায় 1 ঘন্টার উপরে আমরা হাঁটছি, কখনো পাহাড়ের উপরে উঠছি আবার কখনো নিচে নামতেছি। আর কতটা টায়ার্ড হয়ে গেছি সেটা দেখেই বোঝা যাচ্ছে। মেহেদি এই সুধীর ভাই আস্তাগফিরুল্লাহি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। চেহারা না দেখলে ও কেমনে? হ্যালো শাকিল। এই পথটা অনেক লম্বা একটা পথ, অনেক ঢালু একটা পথ ছিল, উপরের দিকে উঠতে হচ্ছে। কোনোভাবে পিছলে পড়লে পেছনের বাকি তিনটাও গড়াইতে গড়াইতে একদম নিচে চলে যাব। আয় দুইটা কি একই মালিক? মানে এতটা পথ আর এভাবে হাঁটতে হাঁটতে একটা সময় মনে হয় যে পেছনে চলে যাই, কিন্তু চলে যাওয়ার কোনো ওয়ে থাকে না। তার কারণ হচ্ছে যে পেছনে একা যাওয়াটা একটু ভয়ঙ্করই বটে জঙ্গলের মধ্যে দিয়ে। তাছাড়া বিপদ তো আছেই, পদে পদে বিপদের আশঙ্কা। এরকম খাড়া পাহাড়ের উপর দিয়ে আমরা যখন যাচ্ছি তখন এই যে আশেপাশে যদি কোনোভাবে পা পিছলে একবার পড়ে যাই তাহলে এটা কিন্তু খাদ, এটা কিন্তু এরকম পাহাড় না। আমরা পাহাড়ের মাঝখান দিয়ে যে পথটা আছে না, এই পথটা দিয়ে আমরা যাচ্ছি, কিন্তু আশেপাশের জায়গাগুলো হচ্ছে অনেক নিচু। আপনারা তো আগে এলেন কেমনে বুড়া মানুষরা? হ্যাঁ আগে গেছি এই মুরগিরা আলামিন কইরে নাই আসোস না রে তুই কই? এই যে আমি তো নাই। আল্লাহ গন্না কাছাকাছি এর কাছাকাছি বাপরে বন্ধ কর। দেখ কি হচ্ছে না খাদ না তুলি আসোস? নাই আমি নাই, দাদার নাম ভুলে গেছি। যা হোক, অনেক কষ্টের পরে প্রায় 5 কিলোমিটার পথ পাড়ি দিলাম। এখানে একটা ক্যাম্পের ব্যবস্থা আছে, কজ এই পাহাড়টা সব থেকে উঁচু আর খাড়া আর ভয়ঙ্কর বিপজ্জনক, যার কারণে এখানে একটু রেস্ট করে তারপরে এই সামনের বাকি পথটুকু আমরা পার হইতে পারছি। অবশেষে আমরা সেই ঝর্ণার পানি প্রবাহিত হওয়ার সেই রাস্তাটুকু পেয়ে গেছি। পানিতে চলার সময় অবশ্যই খেয়াল রাখবেন কোনটা লতা আর কোনটা গুনা কিংবা লোহার কিছু, কজ আপনার একটু অসতর্কতাই আপনার এখানে অনেক বড় বিপদ আনতে পারে। কজ এখানে দেখার মতো ডাক্তার কিংবা কিছু নাই, আপনাকেই আপনার দেখে রাখতে হবে।
অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত হামহাম ঝর্ণায় আমরা পৌঁছে গেছি। কষ্ট সার্থক। দেখি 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 এই ব্রো আমি সবাই অনেক মজা করলাম, ঝর্ণার পানিতে গোসল করলাম। আর যারা হামহাম ঝর্ণা দেখতে গিয়েছে তারা অনেকে বিপদে পড়েছে ফার্স্ট টাইম গিয়ে, আবার অনেকে প্রতিজ্ঞা করেছে আর সেকেন্ড টাইম কখনো এরকম ঝর্ণা দেখতে যাবেন না। আবার অনেকে একবার গিয়েছে, সেকেন্ড টাইমে যাওয়া বা থার্ড টাইম গিয়েছে। সো যাওয়ার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে তারপরে যাবেন। এই হচ্ছে আমাদের সেই চকলেট বয়দের অবস্থা হামাম থেকে ফিরে আসার পরের অবস্থা। আর আগের ছবিগুলোর সাথে মিলায় নিন, এরপর আর কিছু বলবো না। টাটা।